হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল ইশিকা অঙ্কিতা ওয়ার্ল্ড। তো আজকে হলো নেক্সট ডে, আর আমি এই যে প্যাকেজিং করে গিফট পেয়েছি এইগুলো, আর বেশি পেয়েছি ক্যাশ। সো যেগুলো আমি পেয়েছি মানে প্যাকেজিং করা, তো সেগুলো আজকে আমি আনবক্স করব, তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলছি না, আমি ভীষণ এক্সাইটেড এগুলো আনবক্সিং করার জন্য। এক করে করি। তো প্রথমে এটা করি, এটা আমার দিদি দিয়েছে, সুন্দর একটা লেখা। খুলি, ওকে। আর এই আনবক্সিং টাইম জিনিসটা আমার খুব ভালো লাগে। সো আমার দিদি প্রথমে আমাকে কয়েকটা পেন দিয়েছে, যেটা আমার যেহেতু তোর পেনের অভাব, তুই খালি আমার কাছ থেকে পেন নিস, সেই জন্য আমার মনে হলো এটা তোকে দেওয়া উচিত। দিয়েছে। সো ফার্স্ট গিফট, তারপরে এটা খুলি, এটাও আমার দিদি দিয়েছে। দেখ ওখানে কি লেখা আছে, লেখাটা পড়। হ্যাপি বার্থডে মাই বিউটি কুইন, মাই অ্যাঞ্জেল। ও সো এটা খুলি এখন। ঠিক আছে, ওরে চকলেট, ওয়াও, একটা বড়। এটা আমি কাউকে দেবো না, এটা আমি একা একা খাবো। তারপরে এটা আমার দিদি দিয়েছে, অনেক গিফট দিয়েছে আমার দিদি আমাকে। আমি জানি এর মধ্যে কি, মানে হাতে ধরে বুঝতে পেরেছি। ওয়াটার বটল, আমার স্কুলে নিয়ে যাওয়ার জন্য এটা আমার দিদি আমাকে দিয়েছে। আমার যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো আমার এটা ভীষণই প্রয়োজন ছিল। ও কত প্যাকেজিং! আমি নিজে সবগুলো প্যাকিং করেছি। এই কাগজ কিনে, হ্যাঁ, কালারটা পছন্দ আছে, দারুণ লাগছে, ইউনিক কালার। তারপরে কি গিফট খোলা যায়, এটাও আমার দিদি দিয়েছে আমাকে। অনেক খোল। সো আমার দিদি আমাকে মোট 3টে গিফট দিয়েছে। 3টে কোথায়, 4টে? ও 4টে, হ্যাঁ হ্যাঁ, অনেক গিফট দিয়েছে। প্রথমে বলছিলাম আমি কিছুই দেবো না, বাট পরে দিলাম। এটা একটা কুর্তি মনে হচ্ছে। আই থিংক এটা তোর খুব পছন্দ হবে। দারুণ লাগছে, আমার এরকম করতে নেই এখনো একটা। সো দারুণ লাগছে, আমার ভীষণ পছন্দ। সো এটাও একটা, এটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমার ক্লাসমেট যারা, তারা আমি জানিও না ওরা আসবে, তারা হুট করে আমার বাড়িতে চলে এসে চিল্লিয়ে চিল্লিয়ে আমাকে উইশ করে গিফটটা দিয়ে গেছে, আর সাথে একটা লঙ্কাও দিয়ে গেছে। বলছে এটা আমাকেই খেতে হবে, বাট আমি তো লঙ্কা এত খাই না, সো রেখে দিই এটা। না আমি না পুরো অন্য লেভেলের সারপ্রাইজ হয়ে গেছি। তো খুব, এর মধ্যে কি আছে দেখি, চকলেটই হবে, চকলেটই মনে হচ্ছে। তা ওরা যে আমাকে আমার কথা মনে করে স্কুল থেকে পুরো সবাই বাড়ি চলে এসছে, এটাই আমার কাছে অনেক। দেখ ওয়াও, চকলেটস। দেখি এর মধ্যে কি কি চকলেটস আছে। আমি সো তোরা হয়তো ভিডিওটা দেখবি, তোদের অনেক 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 থ্যাঙ্কস আমার তরফ থেকে, কারণ আমার এই গিফটটা ভীষণ পছন্দ হয়েছে। আমি খুব খুশি হয়েছি সিরিয়াসলি তোদের এই গিফটটা পেয়ে। এইটা যে আমি এগুলো যে আমি কতদিন ধরে খাবো তার ঠিক নেই, আমি কাউকে দেবো না, দিদিকে একটা দিতে পারি। তারপরে সো নেক্সট হচ্ছে এই গিফট, এটা একটা আমার একটা বান্ধবী দিয়েছে, কালকে আমি ওদের দেখি, কালকে তোমরা আগের ব্লগটা দেখলে বুঝতে পারবে কে দিয়েছে। সেটা আমি সেটা ভীষণ এক্সাইটেড আমি, এর মধ্যে কি আছে সেটা দেখার জন্য। এটার মধ্যে কেমন আছে,
কি আছে? কফি মগ। ওয়াও, মনের বান্ধবীকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ, অনেক থ্যাঙ্কস। এটা সত্যি আমার কাছে ছিল না, এখন আমাকে তো আমি খুব হ্যাপি। সো এটা হচ্ছে আমার আরেকটা গিফট, এটা দিয়েছে আমার তানিয়া বান্ধবী। তো জানি এত কষ্ট করে প্যাকেজিং করা, কিভাবে হ্যাঁ। ছিঁড়ছে, জাস্ট কিভাবে ছিঁড়ছে। এটা কি? দেখাও দেখাও। কি দারুণ, পুরো ইউনিক। তো এরকম গিফট আমি লাইফে ফার্স্ট টাইম পেলাম। ওটা খোলা যাবে না, ওটা খোলা যাবে না, ওটা ওর মধ্যেই থাকবে। ওর মধ্যেই থাকে। সত্যি এরকম দেখা, আরেকবার দেখা। দাঁড়া, অনেক সুন্দর। সো আমি একটা স্যারকে, আমার একটা স্কুলের স্যারকে ইনভাইট করেছিলাম, সেই স্যারটা আমাকে এই গিফটটা দিয়েছে। তো আমি এটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড যে এটার মধ্যে কি আছে। কোথায় আমার কেচিটা? তো স্যার আমাকে একটা ডেইরি মিল্ক দিয়েছে। এই ডেয়ারি মিল্কটা আমার। ঠিক আছে, খা। এইটা হলো অন্য কিছু। এটার মধ্যে একটা ফটো ফ্রেম আছে মেবি। হ্যাঁ, হতে পারে। আমার ফটোগুলো তুলে তুলে আমি এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো। ফটো ফ্রেম নাকি এটা? ওয়াও, খুব সুন্দর। সো এটা দিয়েছে আমার দিদির ফ্রেন্ডরা। তো এটা তো একটু আরো সারো কি আছে দেখা যাক। বুঝতে পারছি না কি। কি এটা? আমার এটা খুব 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 পছন্দ হয়েছে। ওয়াও, ভেরি নাইস। হ্যাঁ, আর এটা দিয়েছে আমার বার্থডে। তো এটাও আমি আনবক্সিং করি। ও, আরেকটা ড্রেস। তো এইটা আমি একটা শর্টস ড্রেস পেয়েছি, ভীষণ সুন্দর হচ্ছে আমার কাছে। এটা এটা হচ্ছে চয়েস করেছে আমার দিদির ছেলে, মানে আমার ভাগ্নে। সেটা তো আমার কাছে বেশি স্পেশাল। সো এই হলো আমার গিফট, আর আমি ক্যাশ গিফট। সো এই হলো আমার আনবক্সিং গিফট। তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর কোন গিফটটা সবথেকে বেশি হ্যাঁ, সুন্দর? বেশি সুন্দর সেটাও কিন্তু বলো। আমার কাছে তো সবগুলোই সুন্দর লাগছে। আর তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো।